পারতাছি না। আমার যদি আছে কিছু হয়েও যায়, যদি আমার কিছু হয়েও যায়, পানি খামো না। হেই গাইস, আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম টু ব্রাদার্স ফুড চ্যালেঞ্জ। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও, নতুন একটি চ্যালেঞ্জের সাথে। আমি আপনার সাগর, আমার সাথে আছে ফরাদে। আমি ওরা যাই খাওয়াই ওর বলে জালই লাগে না। এর আগে যে আমরা গোস্ট পেপার চিপসটা চ্যালেঞ্জ করেছিলাম, ওইটাও তো বলে জালই লাগে নাই। তা আমি বলছিলাম ওই চ্যালেঞ্জে কেউ যদি জানেন জলো চিপস কোন জায়গায় পাওয়া যায়, কোন পেজে, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে বলে দিতেছি। তো আজকে আমরা চ্যালেঞ্জ করব 3x স্পাইসি নুডলস খাওয়ার চ্যালেঞ্জ। আমি ওরা বলছি এই পর্যন্ত এইটা সবচেয়ে বেশি ঝাল নুডলস। কয় যত ঝাল আছে তুমি আনো, দরকার পড়লে একটা বোমা মরিচ কাইটা দাও এই নুডলসের সাথে। আমি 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 পরে বলছি যে বোমা মরিচ দেওয়া লাগবো না, এই নুডলসটাই তুই খা, তোর ফাইটা যাবো ভিতরে। কারণ 2x স্পাইসি নুডলস তো আমি খাইছিলাম, আমি জানি 2x স্পাইসি অনেক ঝাল। তো আজকে আমরা করবো 3x স্পাইসি নুডলস খাওয়ার চ্যালেঞ্জ। আই হোপ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে একটা মিক্সার করে নিচ্ছি আমরা সস দিয়ে, আরেকটা আপনাদের সামনেই রেডি করব। আল্লাহ, কিছু হবে না আপনাদের সামনে এখন দুইটা যদি একসাথে করতাম না আপনাদের সামনে, তাহলে দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সময় একটু বেশি লাগতো। তো একটা আগে করে একটু আগে রাখলাম। দেখতে থেকে মরিচ মরিচ মনে হইতেছে, আর আমার সমস্যা নেই। আবার তোমার ওটা দেখো জট বাইন্দা রয়েছে না, আগের বার একটা ভিডিওতে ব্ল্যাক বিন নুডলস কি আমার একটা জট বাইন্দা রয়েছে, জট বাইন্দা আমার দিয়ে দিও না, সমস্যা নেই। আজকেরটা কি পানি, কেমনি কি পানি কি খাবা না আজকে তুমি? কোনো পানি হবে না। আমার সাথে যত ভিডিও করবা কোনো পানি নেই, পানি ছাড়া। বুঝ জানো কিন্তু না বুঝে তো কোনো কথা কইনি। আচ্ছা, আমি কি অবুঝ পেলাম নাই। দেখা যাক, এই যে প্যাকেট খালি। যত প্রকার জাল খামু, ঠিক আছে, যত প্রকার ভিডিও করবো জাল, কোনো পানি হবে না। আজকেরটা খাওয়ার পরও যদি ওর ঝাল না লাগে, তাহলে আমি আপনাদেরকে বলে দিই, আপনারা কমেন্ট করবেন যে ফরাদ ভাই বোম্বাই মরিচ খেয়ে দেখেন। যদি ভাই বলে যে আজকেরটা খাওয়ার ঝাল লাগে না, ওর বলে জালই লাগে না, লাভ নেই। তাহলে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা কমেন্ট করবেন যে ফরাদ ভাই বোম্বাই মরিচ খেয়ে দেখেন। দর্শক ভাই যদি বলে যে বোম্বাই মরিচ খাওয়ার চ্যালেঞ্জ করতে আমি অবশ্যই করে দেখাবো। আলহামদুলিল্লাহ, আমার যত কষ্টই হোক আমি করে দেখাবো। এখনো কথা আছে, দেখা যাক। যাও, দুইটা কাঁটা চামচ তুমি নিছো, দাঁড় দাও আমারে। না দুইটা নিচে বলতে এটা জট লাগছিল তো আগের বার ওর বলকে জট লেগে যাওয়ার কথা শুনলে আমার কথা ওই রকমই ভাই। আরেকটা কথা, এই সসটা আমি যেটা মিশাইছি না, এই যে প্লেটের এই সাইড থেকে একটু খালি এইভাবে টেস্ট করছিলাম যে কিরকম ঝাল। তাতে অনেক ঝাল লাগছে। তারপর কি করছি, এমনি একটু করে মুখে একটু মশলা দিছি, তাতে আমার এই যে গাল দুই সাইড পুরাপুরি জ্বলতেছে, গাল নাক জ্বলতেছে। তুমি এটা কি বুঝাইতেছ? অনেক ঝাল। পরস কে রে ভাই, এমনি ঝাল নুডলস কত কষ্ট করে টেহা দেখি নামছি না। টাকা স্যার কোন জিনিসটা দেয় অনেক বেশি টাকা দেওয়া লাগে না এগুলা। হ্যাঁ, ম্যাগি নুডলসের মতো যদি দাম হইতো তাহলে সমস্যা হতো না। ঠিকই। আচ্ছা, দেখা যায়। এটা নিবা নাকি বললাম আগে থাকতে? সমস্যা নেই, হইলে হইলাম। এখন যদি আজকে আবার চেঞ্জ করি, পরবর্তী যদি কোনো ভিডিও বানাইতে যাই, তখন আবার এটা দেখছে অলরেডি খুঁড়া দিয়ে দিছো। মেয়ে লোকের মতো হয়ে গেছো তুমি। না, এটাই নাও তুমি। না তার নাম এটাই। না কারণ অনেকে আবার ভাবতে পারে, দেখা গেছে এটা আগে মিক্সার করছি, যে এটা বন্ধু আবার কম দিল নাকি কিছু, বলতো না। এই যে তোমার এটা আপনাদের সামনে তো এই মিক্সার করছি, এটা ওরাই দেই। বুঝছো তো কি করছি? বুঝতে পারছি। দর্শক ভাবতে পারে যে আবার এটার ভিতরে কম আছে। হ্যাঁ, তাই আমি নিলাম বেশি ঝালটা। আচ্ছা, আগে একটু পানি খেয়ে নিই। সেটা তোমার ইচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি খাবো না। তুমি আর আগের ভিডিওতে তুমি বলছো যে আমি পানি খাই নিছি। আচ্ছা, এই যে বিগ টাইমার, বলো আমারে কি পানি কি চ্যালেঞ্জ? পানি নাই খাবার মানে এটা খাইতে আমাদের যতটুকু সময় লাগবে, হ্যাঁ, পরবর্তী 5 মিনিট কোনো পানি খাওয়া হবে না। এটা খাওয়া শেষ করে তারপরে 5 মিনিট কোনো পানি খেতে পারবো না? আচ্ছা, দেখা যাক। 3, 2, 1 একেবারে দিমু আজকে অ্যাকশন। আচ্ছা, ওকে, শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই রাতে জট বাইন্দা গেছে। হ্যাঁ, খাও। শুরু করো তুমি শুরু করো। আমি তো জট ছুটাইতেছি। শুরু করলে তো শেষ হয়ে যাবে। না করো, আমি তো এই যে জট ছুটাইতেছি, তুমি শুরু করো।
বই বই লাগতেছে। শুরু করবো না কে? দেখতেছি। দেখ আর কি রে ভাই, মুখে দাও। শুরু করো না, আগে তুমি শুরু করে দাও। আরে আমি তো জ্বর ছুড়েতেছি। জোর তো নাই, আমি তো জোর ছুড়েছি আগে। মুখে দিলাম। একটু শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। ভয় লাগতেছে। কেমন লাগে? আগের ভিডিওতে তো মাথায় ওটা করস না তুই। জাল লাগে না ভাই মিষ্টি? মোরাও তুই চোখে পানি এসে কে? সোগে আসিতে রেখা করে কান্দা। ভাই একটু জাল লাগতেছে না? আচ্ছা, আরেকটু আছে অবশ্যই। যারা জীবনে ঝাল খায় না, হ্যাঁ, আসলে ভিতরটা যেমন তেমন, ঠিক আছে, ভিতরটা যেমন তেমন, ঠুটকুটা মনে হয় কি জ্বলে যেতেছে। হ্যাঁ, আমি খানা আমার কিছু হবে না। দেখো, মুখে হাত দিও না, মুখে হাত দিও না, চোখ টুকে হাত দিও না। চোখে হাত দিও না। আচ্ছা, মুখটা গান নিলাম। পারতাছি না। হ্যাঁ, udah nah. Udah, tisu. Mana? Mau লাগতেছে। আমি খামোই।
বাইরে বাই 2x স্পাইসিতে মারাত্মক বেশি জাল মারাত্মক। আমার যদি আছে কিছু হয়েও যায়, যদি আমার কিছু হয়েও যায়, পানি খামো না। আমার ঠোঁট কাঁপতেছে। মনে করা আছে কি বলবো, আমি কথা বলতেই পারতেছি না এখন যে কি বলবো আমি। তো ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট কমেন্ট জানেন, ভালো লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই নুডলস পানি খাওয়ার কেউ চ্যালেঞ্জ করবেন না, মারাত্মক জাল। আমি পানি খাওয়া মনে আমার জালও বেশি লাগতেছে। কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক দেন, সাবস্ক্রাইব করেন। আসলে এতটা ঝাল, হ্যাঁ আসলে আমি কোনো সময় এর আগে এর আগে আমি বহুত ভিডিও করছি, ঠিক আছে, এর আগে আমি বহুত ঝাল খাইছি, এরকম ঝাল ভিডিও আমি আসলেই করিনি, ঠিক আছে। জানোস তো চোখের দিক দিয়ে সব লাল হয়ে গেছে গা। মানে কি বললাম তোমার, আমি বললে আর কি বুধাই হয়ে গেছি, ঠিক আছে, যে পানি ছাড়া ভিডিওটা আমি নিজেই তো বলছি, তাই না, মানে আমি এতটা বুধাই হয়েছে যা বলার মতো। তারপর আমি পানি খাওয়া চ্যালেঞ্জ করছি, পরবর্তীতে পানি খাইছি। আল্লাহ জানে কি হয়, মানে অনেকটা, মানে তুমি তো মানে অনেকটা সিরিয়াস হয়ে গেছো দেখা যায়, দেখতেছি। আমার তো এমনি গাল লাগে, জাল লাগা রয়েছে। তো বেশি কথা না পারাই ভিডিও এখানে শেষ করে দিই। মারাক অবস্থা একবারে ফাটাইয়া দিছে, কাঁপাইয়া দিছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, বাই।